অবশেষে সত্যি তোমারে হারায় ফেললাম আমি। সময়ের গতিতে যেন তোমারে হারানোর ক্ষত আমার আমার চিরকালীন হয়ে রইল। তোমার অভাব আমার প্রতিনিয়ত তাড়া করে। এক অশ্রুবিহ্বল হৃদয়ে তোমার স্মৃতি জড়িয়ে থাকে গহীন থেকে গহীনে। চোখের অশ্রু জমা হয় আর মনে হয় তোমারে আমি কেন পাইলাম না, কেন পাইলাম না। ঝড়ে ঘর হারানো বাবুই পাখিটাও নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখে, তবে আমি কেন পারি না? পারবই বা কি করে, যার সারা জনমের অবলম্বন শুধু একজন, তারে ছাড়া কি আর ঘর বাঁধা যায়? তারে ছাড়া কি আর ঘর বাঁধা হয়? হয়ে ওঠে না। সম্পূর্ণ পৃথিবী ঘিরে আছে আমার শুধু তুমি, শুধু তুমি। এত জনতা চারপাশে, তবুও আমি নির্জনতায়। তোমার অভাব যেন জীবনকে নিঃসঙ্গতার দেয়ালে আবদ্ধ করেছে। এত কিছু পাওয়ার পরেও তোমার মতো একজন প্রিয় মানুষের অভাব আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। সত্যি ভালোবাসার সেই আনন্দ, যে আনন্দে আমরা দুজন মিলিত হতাম, তা কল্পনা করতেও আমি চলে যাচ্ছি একান্ত ব্যক্তিগত জগতে। আমি এখন বুঝতে পারি প্রেমের ঠিক কতটা মূল্য রয়েছে। তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত যেন স্বর্গের সৌন্দর্য। হারানোটা এক চিরস্থায়ী ব্যথা, যে ব্যথা কোনোদিন শেষ হওয়ার নয়। আমি প্রতিটি দিন কাটাই তোমার অশ্রু বহন করে, প্রতিটি রাতে তোমার স্মৃতিতে ব্যথিত হৃদয়ে শুয়ে থাকি। জীবনের পথে নতুন অভিজ্ঞতা আসবে, কত মানুষ আসবে যাবে, কিন্তু তোমারে পাওয়ার সেই মধুর স্বপ্নটি আর কখনোই পূর্ণ হবে না। সুখের সন্ধানে আমি ঘুরতে থাকি, কিন্তু পাওয়া হয় না সেই সুখ, যে আমার হৃদয়ের তন্ত্রে যুগ যুগ ধরে মাতছে। সেই তোমারে না পাওয়ার বিষাদ মিশে থাকে অসীম শূন্যতার মাঝে। এক অদ্ভুত রূঢ় বাস্তব, যা সময়ের সাথে পড়ে যায়। জীবনের প্রতিটি ধাপে তোমার অভাব আমাকে অনুসরণ করে। আমি জানি এই শূন্যতা চিরকাল থাকবে। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমার স্মৃতির গাথায়, আমার জীবনের অবসানে, আমার জীবনের অবসানে।